হাই ফ্রেন্ডস, আমি তোমরা দেখছো মালদা বার্ডস ইনফো ইউটিউব চ্যানেল। তো অনেকদিনই হলো আমি আবার স্লো হয়ে গেছে ভিডিও আপলোডেড। তো এখন আমি যে ভিডিওটা বানাবো বা তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন ভিডিওটা, সেটা হচ্ছে আমি বহু বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে পাইকে অস্টোভেট যে ক্যালসিয়াম ওষুধটা সেটা কিভাবে দেয় আর কোন কোন সফট ফুডের সঙ্গে দিতে হয় সেটা নিয়ে। তো আজকে আমি সেরকম একটা সফট ফুডের সঙ্গে দিব। আর সফট ফুড কি বা কখন আমরা ইউজ করি সেটাও আমি বলবো, ঠিক আছে? আর এর সঙ্গে সফট ফুড কেন দিতে হয় সেটাও আমি এই ভিডিওর ভিতরে বিস্তারিত আলোচনা করব আজকে। তো দেখো, আমি পাখিকে ক্যালসিয়ামের অনেক রকমই ওষুধ হয়, তো আমি সেই সব রকম ওষুধ দিই না। আমি যে ওষুধটা দিই সেটা হচ্ছে যে অস্টোভেট ক্যালসিয়াম ওষুধ, ঠিক আছে? আর অস্টোভেট ক্যালসিয়াম ওষুধের সঙ্গে তোমরা আরেকটা জিনিসও দিতে পারো, কারণ আমি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, অস্টোভেট দিলে কি হয় না হয় সেটাও আমি বলছি, হ্যাঁ। কারণ তোমরা অনেকেই পাখিকে মাল্টিভিটামিন দিয়ে রাখো। অস্টোভেট এই যে দেখো আমার হাতে। তো যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরাটা ভিডিও করছি বলে লেখাটা হয়তো উল্টো দেখতে পাচ্ছ, তো অসুবিধা নাই। তোমরা যে কোনো দোকানে যদি ছবিটাও দেখাও তাহলেও তারা দিয়ে দিতে পারবে, কারণ এটা অস্টোভেট ক্যালসিয়ামের ওষুধ, ঠিক আছে? আর যে ভিটামিনের কথা আমি বলছিলাম, তোমরা অনেকেই জানো যে ভাইমিনাল নামে একটা মাল্টিভিটামিন পাওয়া যায় পাখিদের জন্য। তো সেটাও আমরা পাখিদের ক্ষেত্রে ইউজ করে থাকি। A to Z সিরাপ ইউজ করে থাকি ভিটামিনের জন্য। A to Z সিরাপটা হচ্ছে বি কমপ্লেক্স মাল্টিভিটামিন বি কমপ্লেক্স সিরাপ, আর যেটা আমরা পাখির জন্য সাধারণত ইউজ করে থাকি ভেটেনারিতে, যে ভিব্র্যাক কোম্পানির ভাইমিনাল মাল্টিভিটামিনটা। তো সেইখান সেইখানটাতে কোনো রকম বি কমপ্লেক্স মাল্টিভিটামিন থাকে না, শুধুমাত্র B12টা থাকে, তাছাড়া কিছু থাকে না। তো যার জন্য আমরা ওটার সঙ্গে আলাদাভাবে A to Zও আমরা ইউজ করে থাকি, কারণ কিছু কিছু মাল্টিভিটামিনে বি কমপ্লেক্স মাল্টিভিটামিন দরকার হয় বলে আমরা A to Zটাও ইউজ করি, ঠিক আছে? তো এটা যদি দাও তোমাকে ভাইমিনালটা ইউজ করতে হবে না, কারণ হচ্ছে এর সঙ্গে ভাইমিনাল অ্যাড করতে বলা হয়। যখন তোমরা প্রথম এটা পাখিকে দিবা তখন দেখো এখানে ছবিটা বুঝতে পারবা যে ভাইমিনাল অ্যাড করতে হয়, যার জন্য এটা 500 ml এর সাথে 30 ml ভাইমিনাল অ্যাড করতে হয়, ঠিক আছে? যার জন্য এটা দিতে গেলে তোমাদেরকে ভাইমিনালটা দেওয়ার দরকার নয়, পারলে A to Z সিরাপটা দিও। তো চলো আজকে আমি এটা খাবারের সঙ্গে মিশাবো, আর কোন খাবারে মিশাবো না মিশাবো আর সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, আমি তোমাদের দেখাই যে আমি এখানে ভাত নিয়েছি, প্লেন সাদা ভাত নিয়েছি। আর আমি এর সঙ্গে মাঝে মধ্যে চিড়াও দিই। আর চিড়াটার যে বড় কথা, চিড়া যদি তোমাদের পাখির খাওয়া অভ্যাস থাকে তাহলে কিন্তু তোমরা চিড়া দিও, না হলে চিড়া দিও না, কারণ না হলে কিন্তু নষ্ট হবে, দেওয়াটাই ফালতু হবে। আর যে টাইমটা তোমরা ভাত দিবা বা চিড়া দিবা বা এক্সট্রা কোনো খাবার দিবা পাখিকে, যেরকম ধরো যে যেমন আমি দিচ্ছি ক্যালসিয়ামের ওষুধটা যেটা আমি দিচ্ছি সেটাও কিন্তু আলাদাভাবে দিতে হবে। এবার আমি এটা মিশাচ্ছি এখানে ওষুধটা, যে অস্টোভেট যে ক্যালসিয়াম ওষুধটার কথা আমি বলছি বারবার। তো এটা আমি এখন এখানে মেশাচ্ছি। আমি এখানে রেখেছি যে সিরাপের যে ক্যাপগুলো হয় 10 ml এর, ওগুলো আমি অল্প ভাতের যেটুকুটা ভাত নিয়েছি পরিমাণে, তো এই ভাতের ভিতরে আমি 10 ml ওষুধ দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো, গোটা ভাতটাতে এটাকে মাখিয়ে নিতে হবে, দিয়ে আমি এটাকে বাটিতে ভাগ ভাগ করে দিয়ে দেব। তারপর এটাকে আবার পাখিদেরকে খাঁচাতে দিয়ে দেব। তো এটা দেওয়ার কিছুক্ষণ আগে, মোটামুটি ঘন্টা দুয়েক আগে, তোমরা পাখির খাবারের যে বাটিটা থাকে দানার, ওই বাটিটাকে বের করে দেবা, না হলে কিন্তু পাখি যে খিদাতে থাকে সেই রকম অবস্থায় থাকবে না, কারণ তাদের ঘরে যেহেতু খাঁচার ভিতরে যেহেতু খাবারটা থাকবে, ওরা কিন্তু খাবারটা খাবে। আর এটা যখন দিবা তখন কিন্তু এটা মানে নষ্ট হবে, আর কিছুই না, ঠিক আছে? তো আমার জাভাকে সেরকম পরিমাণে আমি দিতে চাই না, কারণ জাভাটা নিয়ে এসেছিলাম যখন, অল্প বয়সেরই জাভা পাখি নিয়ে এসেছিলাম। আর আজকের দিনটাতে আমি যেহেতু আবার অনেকদিন পরে দিচ্ছি, তো একটু কম দিব যাতে তারা নষ্ট না করে, আর যতটা দিব পরিমাণে কিছু যেন খায়,
তো কালকে পরশুদিন আবার একটু বাড়াবো কোয়ান্টিটিতে খাবারটা। আজকে একটু মেকআপ করে নিচ্ছি অল্প করে। আর যে খাবারগুলো, এই খাবারটা দিচ্ছিলাম না অ্যাকচুয়ালি। আমার যে পাখিগুলো ছিল ঘরে, ঘরে থাকার কারণে কিন্তু আমি পাখিকে খাবারটা দিচ্ছিলাম না। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে পাখিগুলো দেখো খাবারের জন্য কেমন করছে, যেহেতু খাবার এখানে আমি বের করে রেখেছি। খাবারে ওই এখানে দেখো ঘন্টাখানেক আগে আমি কিন্তু খাবারগুলোকে বের করে নিয়েছি। আর এখন দেখো ওরা খাবারের জন্য এরকম তাড়াহুড়ো করছে। নিচে দেখে নিয়েছে যে খাবার আছে বা খাবার রেডি করেছি আমি, এটা ওরা বুঝতে পেরেছে। যার জন্য দেখো সবাই কিছু কিছু রেডি আছে সব। তো এবারে আমি একটা করে নিয়ে নেবো, আর প্রতিটা খাঁচায় আমি ভাতটা দিয়ে দিব। আর এই ভাতটা থাকবে সন্ধ্যা অবধি, কারণ এখন আমি খাবারটা দিয়ে বাড়িতে আর থাকবো না বলে খাবারটা আর বের করতে পারবো না। বাড়ির লোককে বলে যাব যদি পারে সে বিকালে খাবারটাকে বের করে দিয়ে দানা যে আছে দানাটা দিয়ে দিবে। তো একটু অসুবিধা হয় আমার দিকে, কারণ খাঁচাগুলো রেখেছি একটু চাপা ছোট জায়গার ভিতরে, তো যার জন্য একটু অসুবিধা হয়। একটু সাবধানেও থাকতে হয়, কারণ খোলা বাইরের জায়গাতে আছে এটা, যার জন্য একটু সাবধানে ভাবে কাজ করতে হয়। এটা ফিঞ্চকে দিচ্ছি, এরপর জাভাকে দিব। জাভা তো ধান খুব ভালোবাসে, এর আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি জাভা পাখি কি খেতে ভালোবাসে না বাসে। তো সেই হিসাবে আমি তো দিলাম, এখন দেখা যাক তারা কতটা খাবে না খাবে। কারণ জাভাকে আমি যতবারই দিয়েছি রিটার্ন হয়েছে খাবারগুলো খায়নি জাভা ঠিকভাবে। কিন্তু বদ্রির কিন্তু খাবারগুলো উঠে যায়, বদ্রির খাবারগুলো পরে থাকে না, তাই জন্য আমার অসুবিধা হয় না বদ্রিকে নিয়ে। কিন্তু হ্যাঁ, আমি আবার যখন অন্য খাবার টাবার প্রোভাইড করি তখন কিন্তু বদ্রিও খায় না। তো তোমরা দেখো, এখন তোমরা দেখলে বুঝতে পারবে যে খাবারগুলো খেতে নেমেছে পাখিগুলো। আমি জাভার দিকে দেখাই, তাহলে দেখতে পাবা তোমরা পাশে। এই যে দেখো জাভাও কিন্তু খাওয়া শুরু করেছে। আর জাভা যত তাড়াতাড়ি খাচ্ছে, আসলে জাভার খিদা লেগেছিল, কারণ জাভা খুব ছটফটা পাখি। জাভা যেহেতু ছটফটা পাখি বলে জাভা ফিঞ্চ এদের খিদাটা একটু তাড়াতাড়ি লাগে। তো আমি ফিঞ্চেরও দেখাই, দেখো এখানে ফিঞ্চও কিন্তু নেমে গেছে খেতে, দুটো একটা করে ফিঞ্চ নামছে খাচ্ছে। এখানে বদ্রি দেখাই, বদ্রিও কিন্তু প্রায় নেমে এসছে খাবারের কাছে দেখো। তো এই জন্য বলি যে ভাত খাওয়ানোটা একটু অভ্যাস রাখবা, তাহলে ওষুধ মেডিসিনগুলো তার পাখিকে প্রোভাইড করতে সুবিধা হবে, যেগুলো মেডিসিন ধরো সফট ফুডের সঙ্গে দিতে হয়। আর আমি যেটা এখন বলছি যে মাঝখানে বলিনি কাজের জন্য, মানে যা করছিলাম এর জন্য এর মাঝখানে কিছু বলিনি, যে মেডিসিন প্রোভাইড করবা সপ্তাহে 3 দিন, ঠিক আছে? তো সপ্তাহে 3 দিন তোমরা যে কোনো রকম ভাবে করতে পারো, কিন্তু আমি বলবো যে কনস্ট্যান্ট টানা 3 দিন করো, দিয়ে ছেড়ে দাও, আর করতে হবে না। আবার সামনে সপ্তাহে নেক্সট উইকে আবার করো টানা 3 দিন, আবার বন্ধ করে দাও। এইভাবে মোটামুটি তোমরা পাখিকে ব্রিডিং এ দেওয়ার 2 মাস আগে করবা, মাসে 2 সপ্তাহই করবা, আর করতে হবে না। আবার তারপরে মাসে 2 সপ্তাহ করে লাস্টের দিকে তোমরা পাখিকে ঘর দিতে পারো বা নেস্টিং বক্স দিতে পারো। তো পাখির যে ক্যালসিয়ামের অভাবটা থাকে শরীরে, এটা থেকে ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়। পাখির যে শরীরে ক্যালসিয়ামের ঘাটতিটা হয়, ডিমের খোসা পাতলা হয়, অনেক রকম প্রবলেম হয় ক্যালসিয়ামের জন্য। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটাই দেখালাম। নেক্সট আমি যে ভিডিও বানাবো তখন আবার সেই ভিডিওর ভিতরে নতুন টপিক নিয়ে আমি আলোচনা করবো। এখন ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসার পাখিগুলোকেও ভালো রাখো।